হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা। আশা করছি সবাই ভালো আছেন। আমার নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আপনারা আমার কাছে অনেকেই জানতে চাইছিলেন একটা রোড বাইকের রিভিউ দেওয়ার জন্য। 2018 সালের পরে তেমন কোনো রোড বাইক বাংলাদেশের রাস্তায় লঞ্চ হয় নাই, মানে কোনো সাইকেল কোম্পানিগুলো আনে নাই। কারণ রোড বাইক চলার জন্য যথেষ্ট পরিমাণ ভালো রাস্তার আগে বাংলাদেশে ওই পরিমাণ ভালো রাস্তা নাই, হাইওয়েগুলো বাদে। আর সবসময় হাইওয়েতে তো সাইকেল রাইড করা যায় না, এই জন্য রোড বাইকগুলো বিভিন্ন কোম্পানিগুলো আনে না। তাও কয়েকটা রোড বাইক পাইছি যেটা রোড বাইক হিসাবেও আপনারা ব্যবহার করতে পারেন, চাইলে এমটিবি সাইকেলের মতো ব্যবহার করতে পারেন। এই সাইকেলগুলো আসলে রোড বাইক, তবে এই সাইকেলে এমটিবি সাইকেলে হ্যান্ডেল ব্যবহার করছে মানুষের চালানোর সুবিধার্থে। আপনারা যারা সারাসিন ক্রস 1, ক্রস 2, ক্রস 3 সাইকেলগুলো চেনেন তারা মূলত এই সাইকেলটা চিনতে পারবেন। এই সাইকেলটা হচ্ছে ওই সাইকেলটার উপরে ভিত্তি করে বানানো হয়েছে। যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেন, আর বেল বাটনটাতে একটু চাপ দিয়ে দেন, আর ভিডিওগুলোতে অবশ্যই লাইক দিবেন। লাইক দিলে ভিডিওগুলো একটু শেয়ার হবে, আপনাদের পরিচিত যারা আছে তাদের কাছে ভিডিওটা শেয়ার হয়ে যাবে। আর আমার ফেসবুক পেজ আছে, নিচে লিঙ্ক দেওয়া আছে, আপনারা চাইলে ঘুরে আসতে পারেন। আর ওইখানে আমি যাবতীয় যত রাইড দিব এবং দেই সেই সকল ইনফরমেশন আমার পেজ থেকে আপডেট দিয়ে থাকি। তাহলে আর দেরি না করে আজকে ভিডিওটা শুরু করা যাক। আজকে যে সাইকেলটার রিভিউ দিতে যাচ্ছি এই সাইকেলটার নাম হচ্ছে ভ্যালুস উরবান 1.0। সাইকেলটার সকল খুঁটিনাটি বিষয় জানানোর চেষ্টা করছি, তাও যদি কোথাও মিস হয়ে থাকে আপনারা নিচে কমেন্টে অবশ্যই আমাকে জানাবেন। আপনারা যারা রোড বাইক চালান বা রোড বাইক সম্পর্কে সামান্য কিছু ধারণা আছে তারা খুব ভালো করে জানেন যে রোড বাইকে খুবই পাতলা একটা ফ্রেম ব্যবহার করা হয় যেটা অ্যালয়ের। এই সাইকেলও তার ব্যতিক্রম নয়, এই সাইকেলেও খুবই পাতলা একটা অ্যালয়ের ফ্রেম ব্যবহার করা হয়েছে। পাতলা বলতে আপনারা ভাইবেন না মজবুত না, এই সাইকেলের ফ্রেমটা যথেষ্ট পরিমাণ মজবুত, কিন্তু ওয়েটটা অনেকটা কম নর্মাল এমটিবি সাইকেলের তুলনায়। আর এই সাইকেলে আপনারা ফ্রেম সাইজ পাবেন মাত্র দুইটা, একটা হচ্ছে 16 আর একটা হচ্ছে 18। এই সাইকেলে আপনারা ট্রান্সমিশন স্পিড হিসাবে পেয়ে যাবেন 24, আর এই সাইকেলে ফ্রন্ট রেলার হিসাবে পেয়ে যাবেন শিমানো টর্নি এবং রেড রেলার হিসাবে পেয়ে যাবেন শিমানো আল্ট্রোস। আর এই সাইকেলের শিফটার হিসাবে আপনারা পেয়ে যাবেন শিমানো M310 এবং ক্র্যাঙ্ক হিসাবে পেয়ে যাবেন শিমানো M131 এবং ক্যাসেট হিসাবে পেয়ে যাবেন শিমানো GH31। এখন তাহলে আসা যাক হ্যান্ডেলবারের দিকে। এই সাইকেলে হ্যান্ডেলবার, স্টিম এই দুটো জিনিস ব্যবহার করা হয়েছে, অ্যালয় হ্যান্ডেলবার এবং স্টিম, যেগুলো ভ্যালুস তৈরি করে থাকে। আর কোনো রোড বাইকেই সাধারণত 75 এর বেশি ফ্রক ব্যবহার করে না, আর এই রোড বাইকটার ক্ষেত্রেও সেই 75 এর একটা ফ্রক ব্যবহার করছে যেটা তৈরি করে সানটুর ব্র্যান্ডটি। আর এই সাসপেনশনটিতে কোনো লক ব্যবহার করা হয়নি। আর এই সাইকেলটিতে হেডসেট হিসাবে ব্যবহার করা হয়েছে FSA। আর এই সাইকেলটিতে ব্রেক সেট হিসাবে ব্যবহার করা হয়েছে টেকট্রো এর M280। আর এই সাইকেলটিতে রোডার হিসাবে ব্যবহার করা হচ্ছে টেকট্রোর 160mm একটা রোডার। আর এই সাইকেলে বেবি সেট হিসাবে ব্যবহার করা হয়েছে টুন এর একটা বেবি সেট যেটা মেড ইন জার্মানি। আর এই সাইকেলে চেন হিসাবে ব্যবহার করা হয়েছে KMCর 8 স্পিড একটা চেন যেটার মডেল হচ্ছে Z72। আর এই সাইকেলটিতে প্যাডেল হিসাবে ব্যবহার করা হয়েছে মেঘনা কোম্পানির একটা নর্মাল প্যাডেল। আর এই সাইকেলটিতে রিম হিসাবে ব্যবহার করা হয় 700C অ্যালওয়ে রিম, এটা সম্ভবত 25 ইঞ্চি একটা রিম। আর এই সাইকেলে সিট পোস্ট হিসাবে ব্যবহার করা হয় ভ্যালুস এর 27.2mm একটা সিট। আর এই সাইকেলটিতে সিট হিসাবে ব্যবহার করা হয় ভ্যালুসের একটা সিট। ভ্যালুসের যে কোনো সাইকেল যে কেউ কিনেন অবশ্যই সিটটা চেঞ্জ করে নেবেন, কারণ ভ্যালুসের সিটটা যথেষ্ট পরিমাণ শক্ত থাকে। আর এই সাইকেলটিতে হাব হিসাবে ব্যবহার করা হচ্ছে কুন্ডোর একটা হাব যেটা হচ্ছে ক্যাসেট এর হাব। এই সাইকেলটিতে গ্রিপ হিসাবে ব্যবহার করা হচ্ছে মেঘনার একটা লক গ্রিপ এবং টায়ার হিসাবে ব্যবহার করা হয়েছে মেঘনা এর 700x40C একটা টায়ার। 700C এটা হচ্ছে রোড বাইকের টায়ার এবং রিমের সাইজ। সকল রোড বাইকেই সাধারণত এটা হয়, কিছু কিছুতে আর একটু বেশি হয়, যেগুলো আর চাকা একটু বড় ওগুলাতে। যারা এতক্ষণ কষ্ট করে ভিডিওটা দেখেছেন তারা একটু কষ্ট করে লাইকটা দিয়ে দেন। আর এরপর আমি বলছি সাইকেলটা কাদের জন্য ভালো হবে এবং কাদের জন্য ভালো হবে না। এখন তাহলে আসা যাক এই সাইকেলটার দামের ব্যাপারে। এই সাইকেলটার দাম হচ্ছে 21,000 টাকা প্লাস 5% ভ্যাট। এই সাইকেলটা আপনারা ভ্যালুসের সকল ডিলার পয়েন্টে পাবেন না, এই সাইকেলটা শুধুমাত্র আপনারা সাইকেল লাইফের অফিসিয়াল শোরুমগুলোতেই পাবেন।
ভিডিওটার একবারে শুরুতে আমি বলেছিলাম যে এই সাইকেলটা একটা রোড বাইক, তবে এই সাইকেলটা আপনারা এমটিবি সাইকেলের মতো ইউজ করতে পারবেন। তবে এমটিবি সাইকেলের মতো ধুমধাম পাহাড়ি রাস্তা বা ভাঙাচোরা রাস্তায় ইউজ করতে পারবেন না। তবে এটা ঢাকার রাস্তার জন্য যথেষ্ট ভালো একটা সাইকেল। রোড বাইকের মজাটা পাবেন। রোড বাইকের সবচেয়ে বেশি মজা হচ্ছে আপনাদের ধুমধাম গতি উঠে যায়, যেটা এমটিবিতে সাধারণত উঠে না। সাধারণ কোনো এমটিবি সাইকেলের চেয়ে এই সাইকেলটার গতি আপনার 1 থেকে 1.5 গুণ দ্রুত উঠবে সমপরিমাণ প্যাডেলে। আর একটা কথা, সারাসেন ক্রস 2 আর এই সাইকেলটা হুবহু সেম একটা সাইকেল। দুইটা সাইকেলের মধ্যে 19-20 তফাৎ থাকতে পারে, তেমন কোনো তফাৎ পাবেন না। এবার তাহলে আসি এই সাইকেলটা কাদের জন্য ভালো হবে এবং কাদের জন্য ভালো হবে না। এই সাইকেলটা হচ্ছে যারা একটা রোড বাইক চাচ্ছেন তারা নিতে পারেন। আর যারা রোড বাইকের হ্যান্ডেল চাচ্ছেন, এই সাইকেলটাতে চাইলে সেই হ্যান্ডেলটা লাগিয়ে নিতে পারেন পরবর্তীতে। আপনাদের তার জন্য একটা হ্যান্ডেল কিনতে হবে আর ব্রেক লিভার 2টা কিনতে হবে। আর কোনো কিছু আপনাদের এই সাইকেলটাতে চেঞ্জ করতে হবে না, যদি আপনারা এটাকে পুরোপুরি রোড বাইকে কনভার্ট করে ফেলতে চান। আর যদি আপনারা এমটিবি প্লাস রোড বাইক দুটার মজা একসাথে পাইতে চান, তাহলে আপনাদের এই সাইকেলটাতে কোনো কিছুই চেঞ্জ করতে হবে না, জাস্ট কিনবেন আর চালাবেন। এমটিবির মজাও পাবেন আর রোড বাইকের গতিও পাবেন। আর যারা এখনো আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই সাবস্ক্রাইব করে নেন। আর বেল বাটনটাতে একটা গোতা দেওয়া যান, আমার ফেসবুক পেজটাতে অবশ্যই ঘুরে আসবেন আর একটা লাইক দিয়ে আসবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।